আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা? আমি আপনাদের সামনে আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। অনেকে নতুন যারা আইফোন ইউজ করেন তারা কিন্তু এই হোম বাটনটি স্ক্রিনে পান না। এই জন্য আমি এখন নাড়াচ্ছি, এটা সবাই পায় না, কেউই পায় না। এটাকে সেটিংস অপশন থেকে নিয়ে আসতে হয়। তো দেখাবো আপনারা কীভাবে নিয়ে আসবেন। অনেকে হয়তো ভিডিওটা দেখে কারো উপকারও হতে পারে। যদি কারো আমার চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর কোনো ভুলভ্রান্তি হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভুল সংশোধন করার চেষ্টা করব। তো যেটা করতে হবে আপনাকে, সে কাজটা হলো যে আপনি যা করবেন, সেটিংস অপশনে যাবেন। এটাতে যাওয়ার পর আপনি যা করবেন, এখানে আপনি জেনারেলে প্রবেশ করবেন। জেনারেলি প্রবেশ করে আপনি যা করতে হবে, এই যে এখানে ক্লিক করবেন, AWSM, এই যে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি যা করতে হবে, এখানে আপনাকে একটা অপশন খুঁজতে হবে। যেন আমি খুঁজতেছি, একটু ওয়েট করেন। যারা সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করেন যদি ভালো লাগে। খারাপ লাগলে কমেন্ট করে জানাবেন। এই যে এইটা সুইচ কন্ট্রোলের নিচে আপনি যে অপশনটা আছে এটাতে ক্লিক করবেন। দেখুন আমার এটা কিন্তু এখন আছে, আমি নাড়াচ্ছি, কিন্তু আমি যদি এটা অফ করে দিই এটা কিন্তু নাই, পুরো স্ক্রিনের কোথাও এটা নাই। আবার চালু করলে চলে আসতেছে। এখান থেকে আপনি এটা চালু করতে পারেন বা অফ করতে পারেন, অন করতে পারেন, যা করতে পারেন। এ হচ্ছে আপনার এই হোম বাটনটা স্ক্রিনে আনার সিস্টেম। তো আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট